হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নাভানা। বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমার আজকের রেসিপি হচ্ছে রেড ভেলভেট কেক রেসিপি। আমি অনেক সহজ করে আপনাদের বানিয়ে দেখানোর চেষ্টা করেছি। আসছে ভ্যালেন্টাইন্স ডেতে আপনারা আপনাদের প্রিয়জনকে এই কেকটা কিন্তু বানিয়ে উপহার দিতে পারেন। তারা কিন্তু অনেক খুশি হবে আর কেকটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আমি এই কেকটি বানিয়েছি আমার কনভেকশন মাইক্রো ওভেনে। আপনাদের যাদের বাসায় কনভেকশন মাইক্রো ওভেন আছে তারাও অতি সহজে এত সুন্দর করে কেকটি বানিয়ে নিতে পারবেন। আশা করছি রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এখন মেন রেসিপিতে চলে আসলাম। শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। একটা চালনিতে আমি হাফ কাপ পরিমাণ আটা, হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর নিচ্ছি 1 চা চামচ পরিমাণ কোকো পাউডার আর সামান্য পরিমাণে লবণ। এখন এই শুকনো উপকরণগুলোকে আমি চেলে নিচ্ছি। চালা হয়ে গেলে এগুলোকে আমি এখন একত্রে মিশিয়ে সাইডে রেখে দিচ্ছি। আমাদের রেড ভেলভেট কেকের জন্য দরকার বাটার মিল্ক। এখানে আমি 1/4 কাপ পরিমাণ গরুর লিকুইড দুধ নিলাম। 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম ভিনেগার আর হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম কফি পাউডার। এগুলোকে একত্রে মিশিয়ে নিলাম। আর এখন দিচ্ছি ফাস্টার কালারের 1.5 চা চামচ পরিমাণ রেড ফুড কালার আর হাফ চা চামচ পরিমাণ রেডম্যানের স্ট্রবেরি রেড ফুড কালার। আর এগুলোকে এখন একত্রে নেড়েচেড়ে মিশিয়ে আমি এখন সাইডে রেখে দিচ্ছি। আর এখন আমি কেকটি বানিয়ে নেব। তো এখানে আমি রুম টেম্পারেচারে থাকা 2টা ডিমের সাদা অংশ নিয়েছি। আর আজকের কেকটা আমি এরকম হ্যান্ড উইচ দিয়েই বানিয়ে দেখাবো আপনাদের। এখানে কিন্তু আমি কোনো প্রকারে ইলেকট্রিক বিটার ইউজ করিনি। ডিমের সাদা অংশ যখন বিট করতে করতে এরকম ফুমিয়ে উঠেছে তখন আমি এখানে গুঁড়া চিনি অ্যাড করছি 1/3 কাপ পরিমাণ। তো এখানে আমি গুঁড়া করে ইউজ করেছি তাই একটু 1/3 কাপ পরিমাণে একটু বেশি লাগছে। তো আমি চিনিটাকে কয়েকটা বার দিয়ে মিশিয়ে নিয়েছি, যেহেতু গুঁড়া চিনি এটা মিক্স করতে বেশি একটা দেরি হবে না। তো তারপরে এখানে আমি অ্যাড করছি 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স আর তারপরে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল আর এখন দিয়ে দিলাম 2টা ডিমের কুসুমের অংশ আর দিয়ে এগুলোকে নেড়েচেড়ে একত্রে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে এখানে আমি এখন শুকনো উপকরণগুলো অল্প অল্প করে দিব আর এখানে অল্প অল্প করে সেই ফুড কালারটা আমি অ্যাড করব। তো অল্প অল্প করে আমি এরকম করে করে বারে বারে অ্যাড করে নিয়েছি, তাহলে কালারটা একটা অ্যাডজাস্টমেন্ট ভালো আসবে। আপনাদের যাদের রেড কালার আনতে প্রবলেম আছে তারা আপনারা এই কাজটা করতে পারেন। তারপরে আমি এখানে দিয়ে দিলাম 1/4 চা চামচ পরিমাণ বেকিং সোডা আর ভিনেগার 1 চা চামচ আর দিয়ে এটাকে আবারও ভালো করে মিক্স করে নিলাম। এখন কিন্তু আমার কেক ব্যাটার রেডি হয়ে গেছে। আর এখন চলে আসলাম আমার মাইক্রো ওভেনে। কনভেকশন অপশন সিলেক্ট করে স্টার্ট বাটন ক্লিক করে দিলাম আর 5 মিনিটের জন্য প্রিহিট করে নিচ্ছি। তো এখন যেই মোল্ডে কেক বানাবো সেই মোল্ডে আমি একটা কাগজ বিছিয়ে অয়েল ব্রাশ করে নিলাম আর তারপরে আমি কেকের মিশ্রণটা এই মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। আর দেওয়ার পরে আমি আমি বাটিটাকে ধরে ট্যাপ করে নিচ্ছি যাতে করে এয়ার বাবলসগুলো চলে যায়। তারপরে আমি একটা কাঠির সাহায্যে কেকের চারিদিকে এরকম করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর আমার ওভেন কিন্তু এখন প্রিহিট হয়ে গেছে। এখন আমি লোয়ার র্যাকটা বসিয়ে দিচ্ছি, এটা কিন্তু দিতেই হবে। আর তারপরে আমি কেকের বাটিটা এই লোয়ার র্যাকের উপরে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়া হয়ে গেলে মাইক্রো ওভেনের ডোরটা বন্ধ করে দিয়ে আমি স্টার্ট বাটনের উপরে যে চিহ্ন দেয়া আছে ওটাতে আমি প্রেস করে করে এখানে 25 মিনিট সেট করে দিলাম। আর 25 মিনিটের জন্য এখন কেকটা আমি বেক করে নিচ্ছি। দর্শক আপনারা একটু স্ক্রিনে ভালো করে দেখলেই বুঝতে পারবেন। আর এখন আমার 25 মিনিট হয়ে গেছে। এখন আমি কেকটাকে কাঠি দিয়ে চেক করে দেখাচ্ছি আপনাদের। দেখুন কাঠি ক্লিন চলে এসেছে। এখন কেকটা ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এখন কেকটাকে একটি ছুরির সাহায্যে চারিদিকে একটু আলগা করে নিচ্ছি যাতে করে কেকটা মোল্ড আউট হতে সুবিধা হয়। তো এখন আমি কেকটা মোল্ড আউট করে নিচ্ছি। দেখুন কেকটা কিন্তু অনেক সুন্দরভাবে বেক হয়ে গেছে। তো আমি নিচ থেকে কাগজটা উঠিয়ে নিলাম আর এখন কেকের ক্রামগুলো আমি উপর থেকে কেটে নিচ্ছি আর এগুলো দিয়ে আমি উপরে কেকটা ডেকোরেশন করব। তো কেক ক্রাম আউট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই কেকটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে কেকটা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন আমি কেকটাকে 2 পার্টে ভাগ করে নিচ্ছি। এখন কেকটা ভাগ করে নেওয়া হয়ে গেছে। এখন চলে আসলাম কেকের ক্রিম বানাতে। এখানে আমি 3/4 কাপ পরিমাণ নিয়েছি ক্রিম আর এখানে আমি ট্রপিক্যাল হুইপ ক্রিম ইউজ করেছি। আর আজকে আমি এই ক্রিমটা কোনো প্রকার ইলেকট্রিক বিটার ছাড়াই বিট করব এই হ্যান্ড উইচের সাহায্যে। হয়তো একটু সময় বেশি লাগবে কিন্তু হ্যান্ড উইচ দিয়েও অনেক পারফেক্টভাবে কিন্তু কেকের ক্রিমটা
এরকম বানিয়ে নেওয়া যায়। আপনাদের যাদের হাতের কাছে ইলেকট্রিক বিটার নেই তারাও কিন্তু এত সহজে হুইপ ক্রিমটা বানিয়ে নিতে পারবেন। তো দেখুন দর্শক, আমার হুইপ ক্রিমটা কিন্তু অনেক স্টিফ হয়ে গেছে, আর দেখুন হ্যান্ড উইচ থেকে কিন্তু সরছে না। আর বাটিটা উল্টিয়ে দেখাচ্ছি আপনাদের, দেখুন অনেক সুন্দরভাবে ক্রিমটা লেগে আছে বাটির মধ্যে। তার মানে কেকের ক্রিমটা এখন পারফেক্টলি বানানো হয়ে গেছে। আর এখন আমি একটি পাইপিং ব্যাগের মধ্যে স্টার নজেল নিয়ে নিলাম, আর তার মধ্যে কেকের ক্রিমগুলো দিয়ে দিচ্ছি। তো কেকের ক্রিম আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি এর মুখটা বন্ধ করে নিচ্ছি। নেওয়ার পরে আমি এখানে একটি কেক বোর্ড নিয়ে তার উপরে সামান্য পরিমাণে ক্রিম লাগিয়ে কেকের একটি অংশ দিয়ে দিচ্ছি। আর তারপরে আমি সুগার সিরাপ ব্রাশ করে দিচ্ছি। ব্রাশ করা হয়ে গেলে এখানে আমি কেকের ক্রিম লাগিয়ে দিচ্ছি। কেকের ক্রিম লাগানো হয়ে গেলে আমি এটাকে চারিদিকে একটি নেফের সাহায্যে ছড়িয়ে দিচ্ছি। তো কাজটা হয়ে গেছে। এখন আমি কেকের আরও একটি অংশ এর উপরে দিয়ে দিলাম, আর এটা কিন্তু নিচের পাটের অংশ ছিল, আমি উপরের দিকে দিয়েছি। তারপরে সুগার সিরাপ ব্রাশ করে দিলাম, আর তারপরে কিছুটা ক্রিম আবারও লাগিয়ে নিচ্ছি চারিদিকে। এখন আমি কেকের ক্রিম আবার লাগিয়ে দিব। আর কেকের ক্রিমটা এরকম চারিদিকে লাগানো হয়ে গেলে 15 মিনিটের জন্য আমি এটাকে সেট করে নিব ফ্রিজে রেখে। তো 15 মিনিট পরে ফিরে আসছি। তো 15 মিনিট পরে আমার কেকের ক্রিমটা কিন্তু সেট হয়ে গেছে। এখানে আমি আরও কিছুটা ক্রিম দিয়ে দিচ্ছি, আর একটি প্যালেট নাইফের সাহায্যে আমি ক্রিমটাকে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিচ্ছি। আর এখন একটা ফিনিশিং আনবো আমি কেকের মধ্যে। এখন আমি চারি সাইডে কেকের ক্রিম লাগিয়ে দিচ্ছি, আর এখন একটি কম দিয়ে এভাবে করে চারিদিকে একটা ফিনিশিং আনবো। আর এভাবে এই কম দিয়ে আমি চারিদিকে একটি ডিজাইন করে নিলাম। আর এখন একটি বাটি নিয়ে নিচ্ছি, আর এটাকে আমি একটি গোল শেপের মধ্যে আনবো। এই গোল শেপের মধ্যে কিন্তু আমি এই কেক ক্রাম্ব ছিল যেগুলো, ওগুলো দিয়ে দিলাম। আর এখন আমি চারি সাইডে কেকের ক্রাম্বগুলো লাগিয়ে নিলাম। আর এখন এই স্টার নজেলের সাহায্যে আমি এখানে কয়েকটি ফুল বানিয়ে নিচ্ছি। আমি চেষ্টা করেছি ফুলগুলো বানিয়ে দেখানোর। আশা করছি আপনাদেরটা আরও ভালো হবে। তো দর্শক দেখুন, আমি অতি সহজে কিন্তু আর খুব সিম্পলভাবে কেকটি ডেকোরেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এই কেকটা অন্যভাবেও ডেকোরেশন করতে পারেন। তবে যারা কেক ডেকোরেশনে নতুন আছেন তারা কিন্তু এই ডিজাইনটা অতি সহজেই বানিয়ে নিতে পারবেন। তো এখন আমি এই কেক থেকে একটি পার্ট কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতরে কতটা সুন্দরভাবে কেকটা হয়েছে, দেখতে কিন্তু মাশাআল্লাহ হয়েছে। তো এখন আমি এই কেকটাকে সার্ভ করে নিচ্ছি। তো কেকটা কিন্তু খেতে অনেক মজা আর অনেক ইয়ামি। আপনারা কিন্তু বাসায় আপনাদের প্রিয়জনদের সাথে এই কেকটি বানিয়ে ট্রাই করবেন। শুধু ভ্যালেন্টাইন্স ডে বলে না, এই কেকটি কিন্তু আপনারা যে কোনো দিন বানিয়ে আপনাদের প্রিয়জনকে উপহার দিতে পারেন। তো দর্শক, আশা করছি আমার আজকের এই কেকের রেসিপিটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেতে আর লাইক ও কমেন্ট করে যেতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।